হ্যালো গাইস, কি অবস্থা সবার? কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, তো টপিকটি হলো আপনাদের যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে এবং অ্যান্ড্রয়েড ফোনে যাদের ভলিউম খুব কম, মানে সাউন্ড খুব কম, তাদের জন্য আজকে নিয়ে আসলাম আমি এমন একটি সফটওয়্যার যেটার মাধ্যমে আপনার মোবাইলের সাউন্ড আপনি 200 গুণ পর্যন্ত বাড়াইতে পারবেন। তো সফটওয়্যারটা আপনাদের ব্যবহার করলে যা যা সুবিধা পাবেন, অনেক সময় যাদের ফোনের সাউন্ড কম তারা আউটডোরে ভিডিও দেখতে খুব অসুবিধা হয়, সাউন্ড কোয়ালিটি খুব কম হয়, সাউন্ড শুনতে অসুবিধা হয়। তো আপনারা আশা করতেছি আজকে এই ভিডিওটা দেখার পরে আর এই সমস্যাগুলো হবে না। তো চলেন আমি এখন আপনাদেরকে সফটওয়্যারটার কাজ দেখাচ্ছি। তো ভিডিওর শেষে সফটওয়্যারটা কিভাবে ডাউনলোড করবেন এটা দেখাবো। তো গাইস, এই যে সফটওয়্যারটা তো আমি ওপেন করতেছি। তো এইখানে আপনারা এই স্ক্রিন আসার পরে এখানে ওকে দিবেন। দিলে এইখানে আপনারা 30% দিবেন। 30%-এর বেশি দিবেন না, তাহলে সমস্যা হবে। 30% দিয়ে এই যে সেটিংসে ঢুকবেন। সেটিংসে ঢুকার পরে এই যে সেটিংস, এইখানে আপনারা এই যে এই অপশনে ঢুকবেন। ঢুকে এইখানে 30% দিবেন। আর 30% দিলে স্পিকারের সমস্যা হইতে পারে, তো আপনারা 20% দিবেন। 20% দিলেই হবে। তো এইটুক ছিল আজকের কাজ। এখন আপনার ফোনের সাউন্ড আশা করি 200 গুণ বাড়বে। তো আগে আপনি যেই সমস্যাগুলো ফেস করতেন, তো এখন আমি যতটুকু বুঝবো আপনাদের সমস্যা হবে না। তো ভিডিওটি যদি আপনার উপকারে লাগে তাহলে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না এবং শেয়ার করবেন। আপনার মতো আরও অনেকেই আছে যাদের ফোনের লাউডের সমস্যা, তো তারা এই সফটওয়্যারটা ব্যবহার করে অনেক উপকৃত হবে। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার জন্য আপনারা প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করে এইখানে সার্চ করবেন এই যে ভলিউম বুস্টার সার্চ দিবেন। দিলে এই যে সফটওয়্যারটা আসবে। তো এই যে আইকনটা দেখে রাখেন, এটা একটু মানে এরকম আরও অনেক সফটওয়্যার আছে, তো যেন কোনো সমস্যা না হয় এই সফটওয়্যারটা ব্যবহার করবেন। আশা করি আপনাদের উপকারে আসবে। তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এই নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।